হাই ফ্রেন্ডস, আমি টুটু লাইফস্টাইল থেকে টুইটি বলছি। আমি এখন গঙ্গার ধারে যাব, সেটা হলো আমাদের বাড়ির পাশে। তাই জন্য দেখো কি সুন্দর একটা ড্রেস পরেছি। এই ড্রেসগুলো পরে আমি জল আনতে যাচ্ছি। এখানে গিয়ে তোমাদেরকে আমি অনেক কিছু দেখাবো। আমি আর মা আর বাবা যাচ্ছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি অনেক ভালো লাগে তাহলে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, একটু শেয়ার করে দাও। বাই বাই ফ্রেন্ডস।